হ্যালো বন্ধুরা, জঙ্গলের শব্দগুলো আপনার জীবন শেষ করে দিতে পারে। নাম্বার 3, যদি আপনি জলের আশেপাশে থাকেন আর যদি এই শব্দ শুনতে পান, তাহলে ওই জায়গা থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালিয়ে যান, কারণ এটা একটা কুমিরের শব্দ যেটা আপনার আশেপাশে ছিল। নাম্বার 2, মনে করেন আপনি কোনো জঙ্গল ঘুরতে গেছেন আর তখন যদি এই শব্দ শুনতে পান, তো সাথে সাথে আশেপাশে থাকা কোনো গাছের উপর উঠে যাবেন, কারণ এটা একটা হিংস্র প্রাণীর দলের শব্দ ছিল। নাম্বার 1, এই শব্দ শোনার পর আপনার হার্টবিট কেঁপে উঠবে। হ্যাঁ, এটা একটা জলহস্তির শব্দ ছিল। যদি ভুল করে এর সামনে আপনি পড়ে যান তাহলে আপনার জীবন শেষ।